বাঁশপাতা, আমুদি মাছ, বাঁশপাতা, লোটে লোটে মাছ আর লোটে মাছ। রবিদা, কোন কোন মাছটাকে চিনো বলো? এখানের মধ্যে কোন মাছটাকে চিনো? হ্যাঁ, ভোলা মাছ। তার কাছে বাঁশপাতা নাই। এখানে কোনোটাই ভোলা মাছ না। এইটা ভোলা মাছ? না না না, ভোলা মাছ বললি। ভোলা মাছ 5 রকম আছে। এটা ভোলা মাছ। এটা যদি ভোলা মাছ হয়, বাজিয়ে হেরে যাবো। বাজিয়ে যাও 500 যদি 5 রকম হয় সেটা আলাদা কথা। তাহলে তুমি এইবারে কথাটা কি বলছি, এটা ভোলা মাছ। হ্যাঁ, কোনটা? হ্যাঁ, ওইটা জেলিফিশ না না, ওই যে, হ্যাঁ সেইটা। কোনটা? আজ ওই ফল চলে ওই নাটে ওটা ওটা তো লে যেতে মাথানে বিক্রি করতে লে যেতে। কি নাম? চাঁদা, চাঁদাই কয় সব। চ্যাপটা চ্যাপটা যেটা সবই চাঁদা কয়। চ্যাপটা জাতীয় যা মাছ সবই বলে চাঁদা মাছ। ভোলা মাছের থেকে সব একটা জিনিস দেখছো কি, আমাদের ওদিকে কুত্তা কিন্তু সেরকম মাছ খায়নি, এখানে কিন্তু কুত্তা মাছ খায়। এটা দেখছি, আর আমি ঠিক বলছি তো? কুত্তা মাছ খায়, ভাত রাত খেলে, মুড়ি টুড়ি খেলবে, সব খেলবে। হ্যাঁ, আমি ম্যাক্স মাইন্ড করিনি ভাই। বসুন্ধার লোক আসছিল, বসুন্ধাকে দিয়ে আসছিল, বসুন্ধার কাছে লোক আসছিল। হ্যালো, কথা দেখো নি তুমি আমাকে একবারও? আরে কাই দেখবো আমি, কি আছি এখানে নাকি দেখবো? কোথা আছো তুমি? আমি জানি না, দেখবো তোরা কি